হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি খুব সহজে একটা ফুড কাস্টার্ড বানাবো, যেটা এই গরমে ছোট বড় সবার খুব প্রিয়। এই ফুড কাস্টার্ড বানাতে আমি 500 মিলিলিটার দুধ নিয়েছি। এই দুধটা এখন ঈদুষ্ণ গরম বা খুবই হালকা গরম, এই অবস্থায় আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি 500 মিলিলিটার দুধের জন্য। এটাকে এই 4 চামচ দুধ দিয়ে গুলে নেব এবং পরে আরও 2 চামচ দুধ দিয়ে এটাকে একটা খুব পাতলা করে পেস্ট তৈরি করব। পেস্টটা পাতলা করে তৈরি করতে হবে, নাহলে দুধে মেশানোর সময় ডেলা ডেলা হয়ে যেতে পারে। এখন আমি দুধটাকে 7-8 মিনিট ফুটিয়ে ঘন করব। দুধটা ঘন হতে হতে আমি এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটস আর ফ্রুটস ছোট ছোট করে কেটে গুছিয়ে নিয়েছি। ফ্রুটসগুলো কাটতে কাটতে আমার কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে। এই সময় এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা যেমন খাও সেই হিসাবে কম বা বেশি করে নিতে হবে। চিনি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নেব। এবারে কাস্টার্ডের পেস্টটা এতে দিয়ে দেব এবং ক্রমাগত এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কাস্টার্ডটা নিচে বসে গিয়ে ডেলা ডেলা হয়ে যাবে। আমার কাস্টার্ডটা রেডি হয়ে গেছে। খুব বেশি ঘন করলে ঠান্ডা হলে এটা কিন্তু খুব শক্ত হয়ে বসে যাবে। এই দেখো আমার কাস্টার্ডটা কেমন একটা স্মুথ মিক্সচার তৈরি হয়েছে, যেখানে কোনো লাম্পস বা ডেলা তৈরি হয়নি। এবারে আমি কাস্টার্ডটাকে একটা পাত্রে ঢেলে নেব এবং বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আমি এরকম একটা বড় কাঁচের বাটিতে এটাকে ঢেলে ঠান্ডা হতে দিলাম। কাস্টার্ডটা ঠান্ডা হতে হতে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে একটু সরু সরু করে স্লাইস করে নিলাম, যাতে কাস্টার্ডের মধ্যে খুব ভালোভাবে মিশে যায় এবং ডেকোরেশনের সময় ঠিকভাবে ব্যবহার করা যায়। এখানে আমার কাস্টার্ডটা দেখো ঠান্ডা হয়ে গেছে এবং বেশ ঘন হয়ে গেছে। এটাকে এখনও কিন্তু আমি ফ্রিজে রাখিনি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো এবং কমেন্ট করে জানিও, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম সহজ সরল ভিডিও পাওয়ার জন্য। এখন আমি ঠান্ডা হয়ে যাওয়া কাস্টার্ডে সমস্ত রকম ফল এবং ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি এবং উপর থেকে এইভাবে একটু বেদানা ছড়িয়ে দিলাম আরও কালারফুল করার জন্য। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দেব আরও একটু ঠান্ডা হওয়ার জন্য। আমি উপর থেকে কিছুটা স্ট্রবেরি ছড়িয়ে দিলাম। এখন বাজারে খুব স্ট্রবেরি পাওয়া যাচ্ছে এবং দামেও অনেকটা সস্তা হয়ে গেছে। এখন আমি কাস্টার্ডটাকে বেশ কয়েকটা আইসক্রিম বলে এইভাবে ঢেলে নেব, আর উপর থেকে সাজানোর জন্য আরও কিছুটা বেদানা ড্রাই ফ্রুটস আর এইভাবে স্ট্রবেরি দিয়ে এটাকে আমি আরও একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এরকম আইসক্রিম বলে আমি সুন্দর করে সাজিয়ে এটাকে ফ্রিজে রেখে দেব। তো আমার গরমের সুস্বাদু ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড তৈরি। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।